আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের পুরাতন ঝাপসা ফটো রয়েছে বা আপনার পুরাতন ঝাপসা কোনো এনআইডি কার্ড রয়েছে, তো সেই পুরাতন ঝাপসা এনআইডি কার্ডটি আপনি কিন্তু খুব সহজেই নতুন করে আপনি রিপেয়ার করতে পারবেন এবং এটি কিন্তু এইচডি কোয়ালিটিতে আপনি আপনার মেমোরি কার্ডে কিন্তু সেভ করতে পারবেন। তো কিভাবে আপনার পুরাতন ঝাপসা ফটো ফাইল আপনার পুরাতন এনআইডি ঝাপসা ছবি কিভাবে আপনি রিপেয়ার করে নতুন করে আবার আপনি এইচডি ভাবে আপনি এই ফটোটি আপনি সেভ করবেন আপনার মেমোরি কার্ডে, তার প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে ডিসাইড বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার মোবাইলে ছোট্ট একটি ফটো রিপেয়ার সফটওয়্যারটি ইনস্টল করে রাখতে হবে। তো ভিডিও শেষে দেখাবো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি এটা ওপেন করে দিলাম। তো তারপর এখানে প্লাস আইকনে ট্যাপ করে দিয়ে আপনি নতুন করে আপনি ফটোটি এখানে অ্যাড করে নেবেন। যে ফটোটি আপনি এখান থেকে কিন্তু যেটি রিপেয়ার করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি কিন্তু অ্যাড করে নেবেন। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো রয়েছে। তো এটা ঝাপসা, এই ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঝাপসা দেখাচ্ছে। তো এই ফটোটা আমি রিপেয়ার করব। তো রিপেয়ার করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটি, তো এটাতে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে রয়েছে অ্যাস সার্ভিস রিপেয়ার 1 পয়েন্ট। তো এখানে একটি অ্যাড আপনাকে প্লে করে দেখতে হবে। তো এখন এই অ্যাডের উপর আপনি ট্যাপ করবেন। তো আমার এখানে এই অ্যাডটি কিন্তু শেষ হয়েছে। তো এখন এখানে বাম পাশ উপরে ক্রস চিহ্নে ট্যাপ করে দিয়ে এটা আপনি রিমুভ করে দিবেন। তো তারপর এখানে এইচডি কোয়ালিটি এটাতে আপনি ট্যাপ করে দিবেন। তো ফটোটা কিন্তু রিপেয়ার করা হচ্ছে। তো অলরেডি কিন্তু ফটোটা রিপেয়ার করা হয়ে গেছে। তারপরে এখানে নিচে সেভ টু অ্যালবাম, তো নিচে এখানে সেভ অপশনে ট্যাপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেভ সাকসেস, তো এটা কিন্তু অলরেডি সেভ করা হয়ে গেছে। তো তারপর আপনি ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসে আপনি আবার এই ফটোটি আপনি কিন্তু দেখতে পাবেন। তো আমার ফটোটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে যে ফটোটি দেখতে পাচ্ছেন, তো এই যে এই ফটোটি আমি কিন্তু রিপেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি যতই আমি এখানে কিন্তু জুম ইন করছি সেটা কিন্তু এখানে কোনো রকমের কিন্তু ঝাপসা দেখাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর মিলে এই ফটোটা কিন্তু রিপেয়ার করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো ঘোলা হয়নি। তো এটা কিন্তু আমার পুরাতন ভোটার আইডি কার্ডের ব্যাকগ্রাউন্ডের এটা ব্যাকগ্রাউন্ড। তো পিছনের অংশ এটা আমি আগেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আগেরটা ছিল এই যে এটা ছিল আগে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝাপসা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝাপসা দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনার পুরাতন ভোটার আইডি কার্ড বা যে কোনো পুরাতন ছবি রিপেয়ার করতে পারবেন। তো এখন দেখিয়ে দিব কিভাবে সফটওয়্যারটি ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। তো উপরে ফটো রিপেয়ার অ্যাপ লিখে সার্চ করবেন। তো তারপর এখানে নিচের দিক চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওল্ড ফটো রিপেয়ার। তো এখানে এই আইকনটি দেখে কিন্তু আপনাকে এই সফটওয়্যারটি আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনি সফটওয়্যারটি ওপেন করে আপনি কিন্তু অ্যালাউ চাইলে অবশ্যই কিন্তু অ্যালাউ অপশনে আপনি ট্যাপ করে দেবেন। তো এভাবেই আপনি যেকোনো পুরাতন ভোটার আইডি কার্ড বা যেকোনো পুরাতন ফটো ফাইল আপনি খুব সহজে কিন্তু রিপেয়ার করে নতুন করে এইচডি কোয়ালিটিতে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনার মেমোরি কার্ডে। তো আজ এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।